আর যায় না, আর যায় না। আচ্ছা আমি পরে রাখুন, রাখুন, নরম রাখুন, তো করিয়েন না। গুড, দিন। কোমরেতে কোনো ব্যথা নেই। গুড, হয়ে গেছে। থাকুন, শ্বাস নিন, ছেড়ে দিন। ভাবে আসেন। মাথা লেগেছে? মাথা বেডে লেগেছে সাদ্দাম ভাই? হ্যাঁ, আপনি যখন এসেছিলেন তখন কত দূর ছিল? এই রকম ছিল, 4 আঙ্গুল, 4 আঙ্গুল। আমি দিতে পারিনি। করবেন, আর যায় না, আর যায় না। আচ্ছা নিন, ছেড়ে দিন। শ্বাস নিন, ছেড়ে দিন। শ্বাস নিন, ছেড়ে দিন। গুড, রিল্যাক্স, নরম রাখুন একেবারে। গুড, সামনের দিকে, আরো পিছনে, আরো পিছনে, পিছনে, পিছনে নিয়ে আসুন। গুড, ছেড়ে দিন। ডানে, ডান আসবে। গুড, আর আসে না, তাই তো? গুড, ছেড়ে দিন। অপোজিট সাইড, আরো, আরো যাবে। নরম রাখুন। গুড, শ্বাস নেবেন, ছেড়ে দিবেন। শ্বাস নিন, ছেড়ে দিন। বডি শক্ত করবেন না প্লিজ। হ্যাঁ, রিল্যাক্স রাখুন। গুড, আবার স্যার, আবার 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 আরেকটু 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 আরেকটু। গুড, ছেড়ে দিন। সুন্দর, একটু উঠবে, উঠবে, আবার উঠবে, আবার উঠবে, আবার উঠবে, আরেকটু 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 আরেকটু। গুড, নামিয়ে নিন। গুড, সুন্দর। স্যার মাথা পিছনের দিকে, আবার সামনে, আবার পিছনে, আবার সামনে। স্যার মুভমেন্ট কি একটু পরিবর্তন হচ্ছে? বাড়ছে? আগের থেকে বাড়ছে? গুড, ডানে নিয়ে আসুন, আরো আসবে। ওকে, 4 আঙ্গুল, 6 আঙ্গুলও যায় না, আরো কম আসতেছে। সাইডে আরো আসবে। 4, 6 যায় না, আরো কম হয়। গুড, এই সাইডে আসুন স্যার। বডি নরম রাখবেন। এটা হাত এখানে দিন, যতটুকু পারেন, যতটুকু পারেন ছেড়ে দিতে। হ্যাঁ, মাথা ছেড়ে দিন। শ্বাস নিন, ছেড়ে দিন। শরীর শক্ত করবেন না, নরম রাখবেন। নরম রাখুন, নরম রাখুন, নরম রাখুন। গুড, গুড, ছেড়ে দিবেন না, বডি ছেড়ে দেওয়া যাবে না, কেমন? আমি যেখানে ধরতে দিব হাত সেখানেই থাকবে। গুড, আর একটু। হ্যাঁ, মাথা ছেড়ে দিন, ছেড়ে দিন। মাথা ছেড়ে দিন। শরীর নরম, নরম রাখুন, নরম রাখুন, নরম। বডি রিল্যাক্স রাখুন, শক্ত করিয়েন না। গুড, গুড। আচ্ছা, আমরা সেটাতেও যাব। একটু ছেড়ে দিন, বডি নরম। শ্বাস নিন, ছেড়ে দিন। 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 একটু মাথা সোজা। শ্বাস নিন, ছেড়ে দিন। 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 গুড, রিল্যাক্স। একটু। গুড, আর একটু। গুড, ব্যথা আছে? রাইট, এটাতে পরে যাব।
বডি নরম, মাথা সোজা আছে, শরীর নরম, ছেড়ে দিন। নরম, ছেড়ে দিন। নরম, রিল্যাক্স। নিচের পাশ সোজা আছেন, বডি ছেড়ে দিন। শক্ত শক্ত করা যাবে না, শক্ত ছেড়ে দিন। শ্বাস নিন, ছেড়ে দিন, শ্বাস নিন, ছেড়ে দিন। নাক দিয়ে নিঃশ্বাস নেন, মুখ দিয়ে ছেড়ে দিন। কোমরে কোনো ব্যথা আছে আপনার? কোমরে কোনো ব্যথা নেই। গুড, হয়ে গেছে। গুড, মাথা এইখানে রাখুন প্লিজ। নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়ুন। নিন, বডি ছেড়ে দিন, ছেড়ে দিন, রিল্যাক্স থাকুন। শ্বাস নিন, ছেড়ে দিন। কোমর উপরে উঠাইয়েন না আপনি, ছেড়ে দিন। আমার হাতের উপর ছেড়ে দিন। হ্যাঁ, শ্বাস নিন, ছেড়ে দিন, শ্বাস নিন, ছেড়ে দিন, শ্বাস নিন, ছেড়ে দিন, শ্বাস নিন। আপ ডাউন সার্ভে আপনি ঘাড় মুভমেন্ট করতে পারবেন, শুধু বডিটা ছেড়ে দিন। একটু একটু কষ্ট হইলেও আপনি আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন। ওকে ওকে, জাস্ট আমরা ডায়াফ্রামটা রিলিজ করে নিচ্ছি। ওকে, রিল্যাক্স প্লিজ, রিল্যাক্স। শক্ত করিয়েন না বডি, যত নরম রাখবেন তত আমাদের জন্য ভালো, আপনার আমার উভয়ের জন্য ভালো। জি, বডি নরম রাখুন। পেইন হবে একটু, ছেড়ে দিন, বডি ছেড়ে দিন। ভাই বডি রিল্যাক্স। ছেড়ে দিন। বডি নরম রাখুন, বডি ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন না, আপনি শক্ত করছেন, আরো আসবে। হ্যাঁ, ছেড়ে দিন। বেডের সঙ্গে লেগেছে আপনার মাথা? হ্যাঁ, মাথা লেগেছে? ওকে, মাথা শক্ত করিয়েন না, মাথা ছেড়ে দিন। চোখ বন্ধ। আরো আসবে, বডি নরম রাখুন, আরো আসবে। ছেড়ে দিন, শ্বাস নিন, ছেড়ে দিন, শ্বাস নিন, ছেড়ে দিন, শ্বাস নিন, ছেড়ে দিন, শ্বাস নিন, ছেড়ে দিন। নরম নরম নরম। তবে আসেন। মাথা লেগেছে? মাথা বেডে লেগেছে সাদ্দাম ভাই? হ্যাঁ, আপনি যখন এসেছিলেন তখন কত দূর ছিল? এইরকম ছিল, 4 আঙ্গুল, 4 আঙ্গুল আমি দিতে পারিনি, তাই তো? ছেড়ে দাও। এই যে 4 আঙ্গুল এইরকম ছিল আপনার, তাই তো? 4 আঙ্গুল উপরে আপনার ছিল মাথা, আর সেটা এখন ইনশাল্লাহ উঠুন। আপনার এই ইমপ্রুভমেন্ট আরো অনেক ভালো হবে, বুঝতে পারছেন আমার কথা? আপনি স্বাভাবিক চলাফেরা করতে পারবেন, একটু হাঁটেন।